So as I was telling you that now we will discuss about Microsoft 2007 very minutely. We were discussing about Microsoft Word. We have already shown the environment of Microsoft 2010, and we have got different components of Microsoft Word. Now you will discuss about Microsoft Word 2007. Both the 2010 and 2007 basic features are same, exactly same. There are minute differences, and so we will concentrate on Microsoft Word 2007 right now. So this is the environment of Microsoft Word 2007. If you open the Microsoft Word 2007, you will get this environment. We have the top left button. This is known as office button. If you click on it, you will get the file options and all that. Then there is another component. There is another feature. It's known as quick access toolbar. This is the quick access toolbar. From this quick access toolbar, you can save the document, you can undo, you can redo. These are the options present in the quick access toolbar. And then as I told you, ribbon. Now here are these ribbon tabs. This home, insert, page layout, references, mailing, review, view. These are the ribbon tabs. This is the title bar where it is written document one, Microsoft Word. What name, I mean, if you save it by your name or any name, that name will be displayed over here. So that is the title bar. Then this is the window control. We call it window control. You know, this is minimize, maximize, closing the document. So this is basically window control button. Now help. Help is if you see Microsoft Word 2010, there is a tab known as help. But here there is a symbol where it is given with question mark. This is help button actually in 2007. So that is the difference basically. If you can compare, where is the help button? Then these are basically ribbons. As I told you, this is the ribbons. These small sections, subsections. This is basically ribbons. 1 minute. Just let me save your recording. I'm coming back to. So that is basically the ribbons. This is the ribbons. Actually, when you open up this, when you click on this home tab, you will get a ribbon, set of ribbons. When you will you click on it insert tab, you will get another set of ribbons. So there are different set of ribbons. So that is basically. It happens. Chhat Puja is very nearby. That's why maybe somebody is trying to celebrate Chhat Puja in the on the class. So that is perfectly okay, no problem. We can dance with this song later time, later, not now. In the class, it is not possible to dance. So don't try to do this. Otherwise, you have to face lots of inconvenience. Okay. So basically. Next is the tab selector. So this is basically known as tab selector. You have to know the every section of this word. Okay, your question will come like that. What is tab selector? You have used it maybe, but you don't know which is known as tab selector. So this is basically tab selector. And next is this is, as I told you, this is horizontal ruler, and this is vertical ruler. So that is basically horizontal and vertical ruler about this. And next, cursor. These are blinking. These things is cursor. This is the text area where you will put your text. This is the document info. This is the status bar. If you see, this is the status bar. On the status bar, this is known as document. This is giving you the document information. This is exactly same as Microsoft Word 2010 as well. This is the view button. You can get different type of views from here. And this is the zoom tools. Okay,
And there are lots of other things, vertical scroll bar, horizontal scroll bars. Sometimes horizontal scroll bar is not shown always, but if it is needed, if your text document is very long, so you will get horizontal scroll bar as well. So these are the different options. Different component. Okay, of Microsoft Word 2007. So we have to know it very minutely. You have to know it very minutely. Okay. Next is the thing is again I have given you another picture of 2007 itself. Again, you can see title bar. This is the tabs, command tabs. You can call. There is the command group. This is the command group. Why this is the command group? Because this is a single ribbon. This is a single ribbon, so you can call it a command group. Okay. These are the different components, different name of the Microsoft Word. Now again, when you will click on this home tab, maybe. Okay. And this you will get this not the home tab, actually under this home tab there is the options from where you can select your font. Font means the style of your writing. Okay, so that is the font. So you know there are different fonts available. Times New Roman is most official font what we use generally. So question can come like that: what are the different fonts are available under Microsoft Word 2007? So your study will be in that way. মানে তোমাকে অতটা মাইনিউটলি পড়তে হবে কি কি ফন্টস আছে। হয়তো তোমাকে জিজ্ঞাসা করলো যে মেইন ফিউ ফন্টস আন্ডার মাইক্রোসফট ওয়ার্ড 2007, সো তোমাকে কিছু কিছু ফন্টের নাম বলতে হবে। সো দ্যাট ইজ বেসিক্যালি দি ফন্টস অ্যাভেলেবল, like Times New Roman, like Cambria, like Calibri. So you have to know few names, okay, of different font. So this is the font. This is the size of the font. This is the size of the font. Okay. So you can select like that. So this is basically the very basic information about Microsoft Word 2007. I will share some another document for your simplicity. You will get more information about Microsoft Word 2007. This is the another document what I'm sharing with you right now. Here also the different name of the different parts are given over here. Of the section, different sections are given over here. Microsoft Office button. This is completely under. Now you will see what is Microsoft Office button. If the question comes, what is Microsoft Office button? So you have to write it like that. A button that provides access to menu commands in Word. Okay. The Microsoft Office button replaces the file button in previous versions. Previous version গুলো ছিল সেখানে file button ছিল. Microsoft Office button, Office 2007 ওটা Office button হিসেবে চলে এসছিল. দেওয়া হয়েছিল। আবার তুমি যদি 2010 দেখো আবার ফাইল অপশন চলে এসেছে। সো দিস আর দ্য থিংস। সো দ্যাট ইজ মাইক্রোসফট অফিস বাটন। ইউ নো হোয়াট ইজ মাইক্রোসফট অফিস বাটন। দিস ইজ ওয়ান। নাও নাম্বার টু ইজ দিস। নাও লেটস সি হোয়াট ইজ নাম্বার টু। নাম্বার টু ইজ রিবন। রিবন। রিবন ইজ হোয়াট? অ্যান এরিয়া অ্যাক্রস দ্য টপ অফ দি স্ক্রিন দ্যাট মেক্স অলমোস্ট অল দি ক্যাপাবিলিটিস অফ ওয়ার্ড অ্যাভেলেবল ইন সিঙ্গেল এরিয়া। দ্য রিবন রিপ্লেসেস বিপাশা চৌধুরী স্যার আমাদের ক্লাসে তো নেই। বিপাশা চৌধুরী স্যার আমাদের ক্লাসে এরকম তো কেউ নেই। বুঝতে পারছে না, তাই জন্য গান শুনছে। তো এতে আমাদের অত রাগ করার কিছু নেই, থাকুক।
সুবিধা কি আছে আমাদের? স্যার ম্যাথস ক্লাসে এগুলো খুব করে স্যার, মানে ইনফ্যাক্ট এগুলোর জন্য যে আছে মাইন্ডটা ডাইভার্ট হয়ে যায়, ডিস্টার্ব হয়ে যায়। আমি স্যারকে যদি কারোর কোনো ইনকোয়ারি করার থাকে সেটাও সে ভুলে যায় স্যার, বড্ড ইয়ে হয় স্যার, ডিস্টার্ব কিন্তু হয়। বড্ড ইয়েটা তোমাদের থেকে হচ্ছে। দেখো আমি কিন্তু বিপাশা চৌধুরীকে লিংক শেয়ার করিনি, আমি লিংক শেয়ার করেছি তোমাদের গ্রুপে। তার মানে তোমাদের গ্রুপে এমন কেউ আছে, তোমাদেরই বন্ধু বান্ধব যারা যে একটু দুষ্টু, যে ধরা পড়লে একদিন আমার কাছে কিন্তু একদম মানে ফিজিক্যালি মার খাবে। বাট দ্য থিং ইজ সেই দুষ্টুমিটা করে আর কি, সেই লিংকটা কাউকে দিচ্ছে এই দুষ্টুমিটা করার জন্য। ওই স্টুডেন্টটা আমাদের গ্রুপেতে আছে, ওর অ্যাকচুয়াল নাম বিতান রায়, ওর নামটাকে চেঞ্জ করে করে এরম ভাবে আসে আর এসে গানগুলো চালায়। আচ্ছা আচ্ছা, সেই বিতান রায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিতান রায়ের সঙ্গে আমি কথা বলবো, বিতান রায়ের গার্জিয়ানের সঙ্গে আমি কথা বলবো। মানে হাউ ইউ আর ইউ শিওর অ্যাবাউট দ্যাট ইট ইজ বিতান রায়? হ্যাঁ স্যার, একদিন ও যখন প্রেজেন্ট দিচ্ছিল ওখানে নামটা লিখেছিল বিতান রায়, আর ও ইচ্ছা করে এতটাই চালাকি করে যে, আর বিটা তো পাশে লেখাই থাকে, যেমন এর আগে যে গানটা গাইছিল ওর নাম পূর্ণা না কি একটা দিয়েছিল, এর আগে কিন্তু ম্যাথ ক্লাসে এ দিয়ে নাম ছিল ওটা। না না অ্যাকচুয়ালি ওটা এ নয়, নামটা ছিল এ দিয়ে, কিন্তু যে আমাদের যেমন ছবি দেখা যায় ওখানে যেমন ওর বি লেখাটা দেখা যাচ্ছে ওর পাশে, এক লেখাটার পাশে। তোমাদের ক্লাসে একজন আছে তো? হ্যাঁ, সে এখন কোথায়? বিতান রায় এখন ক্লাসে তো নেই। আমরা তাকে খুঁজে বার করতেই পারি। Let me inform his guardian that he is not in class, so we can talk to his guardian. His guardian. Okay, so that is the thing. Actually, it will happen. No problem. It will happen. এগুলো মাঝে মাঝে এন্টারটেনমেন্ট হিসেবে নেবে, মনোটোনাস হয়ে যায় অনেক সময়, তো ভালোই লাগে, আমার তো ভালোই লাগে। ঠিক আছে, ও একটু এন্টারটেন করে গেল। আচ্ছা, আর ওকে এন্টারটেনমেন্ট, মানে যে এটা করছে তাকে এন্টারটেনমেন্ট, এই এন্টারটেনমেন্ট দেওয়ার দায়িত্ব ওটা আমার, ওটা আমি ঠিক ক্যাজুয়ালি দিয়ে দেবো। 3 বছরের তো থাকবে, তারপরেও তোমরা আমাদের সঙ্গে লিঙ্ক থাকবে, তো এন্টারটেনমেন্ট আমি দিতেই পারবো যে কোনো সময়। কারণ ভবিষ্যতে যখনই ধরো তুমি আমার তাহলে আমাদের কলেজ থেকে, সো লেটস স্টার্ট এগেন, গো ব্যাক টু আওয়ার বিজনেস। রিবন, সো ইফ কোয়েশ্চন কামস হোয়াট ইজ রিবন, সো দিস উইল বি রিবন, ইউ হ্যাভ টু আনসার ইট লাইক দ্যাট, অ্যান এরিয়া অ্যাক্রস দ্য টপ অফ দ্য স্ক্রিন দ্যাট মেক্স অলমোস্ট অল দি ক্যাপাবিলিটিস অফ ওয়ার্ড অ্যাভেলেবল ইন সিঙ্গেল এরিয়া, অ্যান্ড like that you have to define what is tab. Now all these things are marked tab, this is tabs, as I told you these are the tabs, home tab, insert tab, page layout tab, so these are the tabs. So written like that, an area of the ribbon that contains buttons that are organized in groups. The default tabs are this, this home, insert, page layout, references. Next, quick access toolbar, again written quick access toolbar, this is the picture, quick access toolbar. Then title bar, group categories, dialog box, launcher, every section is defined. Look at it, every section is defined by name, numbering, so there will be no problem to understand. Okay, view toolbar, zoom button, everything I have discussed, right? So these are the different components of Word 2007. You have to concentrate on Word 2007 very minutely, right? Next, when you will click on a new Word, I mean when you are creating a new Word document, how you will do that? Understanding the ribbons, ribbons এর আন্ডারে তুমি আচ্ছা কি কি পাচ্ছ, ট্যাবস আছে, গ্রুপস আছে, কমান্ডস আছে, কোনটাকে কি বলে, দেখো বলা আছে ট্যাবস, দিস আর দি কমান্ডস, দিস আর দি গ্রুপ, দিস ইজ দা গ্রুপ। ওকে, টু ক্রিয়েট আ নিউ ওয়ার্ড ডকুমেন্ট তুমি কি করবে,
এই স্টেপগুলো কিন্তু এইভাবে লিখতে হবে, তোমাকে লিখতে তোমাকে কোশ্চেনে দেবে যে হাউ ইউ উইল ক্রিয়েট আ নিউ ওয়ার্ড ডকুমেন্ট, সো ইউ হ্যাভ টু রাইট ইট লাইক দ্যাট, ক্লিক দা মাইক্রোসফট অফিস বাটন, বিকজ তুমি মাইক্রোসফট ওয়ার্ড 2007 এর রেসপেক্টে বলবে, তুমি 2010 এর রেসপেক্টে বলবে না, বিকজ ইন ইউর সিলেবাস ইট ইজ মেনশন দ্যাট 2007, সো যেহেতু তুমি 7 এর রেসপেক্টে বলছো তাই জন্য তুমি বলছো ক্লিক দা মাইক্রোসফট অফিস বাটন, যদি তুমি 10 এর রেসপেক্টে বলতো তাহলে বলতে ক্লিক অন দি ফাইল অপশন, বাট নো ইউ আর নট সেইং ইউ আর নট ডিলিং উইথ 2010, we are dealing with 2007. So you will right click the Microsoft Office button, then click new, select blank document, click on create like that. So we have to write it like that. Now, how you can navigate? To me, actor section, the actor section, ki kore jabe word er moddhe. Shegulo lekha ache. Left one character, jodi ekta character left e jete chao, tale left arrow press korbe, right e jete chao, right arrow press korbe. Down one line, jodi ek line niche jete chao, down arrow press, tumi jano eigulo. Just I'm giving you for your information. Left one word, তাহলে তুমি কন্ট্রোল লেফট অ্যারো করলে তুমি একটা ওয়ার্ড পেছনে যাবে, একটা ওয়ার্ড বাঁদিকে যাবে, যদি রাইটে যেতে চাও কন্ট্রোল রাইট অ্যারো করলে একটা ওয়ার্ড রাইটে যাবে, টু দ্য বিগিনিং অফ দি কারেন্ট লাইন যদি তুমি যেতে চাও তাহলে হোম প্রেস করবে, বিগিনিং অফ দি এন্ড অফ দি কারেন্ট লাইন যেতে চাইলে এন্ড প্রেস করবে, এভাবে শর্টকাট অপশনস গুলো দেওয়া আছে। ওকে, নাও দেয়ার আর ডিফারেন্ট ভিউজ অ্যাভেলেবল ইন দি মাইক্রোসফট ওয়ার্ড, ভিউ ট্যাব, এই প্রিন্ট লেআউট, ফুল স্ক্রিন, এইগুলো সেই অপশনস গুলো দেওয়া আছে। স্ট্যাটাস বার দেখো, স্ট্যাটাস বার দেওয়া আছে, স্ট্যাটাস বার থেকেও তুমি ভিউ অপশনটা পাবে, স্ট্যাটাস বারের মধ্যে এই যে ভিউ অপশনটা সেটা ইজ সেম অ্যাজ দিস। ওকে, সো দিস আর দি থিং, এডিটিং এন্ড প্রিপিং, হাউ ইউ উইল এডিট আ ডকুমেন্ট, সিলেক্টিং আ টেক্সট এন্ড অল দ্যাট থিংস, ইউ জাস্ট গো ইন টু দ্য ডিটেলস, হাউ ইউ উইল কপি এন্ড পেস্ট, কোশ্চেন আসে মানে দো ইট মাইট বি ভেরি সিম্পল, তোমার মনে হচ্ছে যে কপি পেস্ট করবো আমি এটা, বললে কোশ্চেন আসলে আমি কি লিখবো, কিন্তু লেখার সময় গিয়ে দেখে তোমার অসুবিধা হচ্ছে, তখন তুমি স্টেপ বাই স্টেপ লেখাটা লিখতে গেলে অসুবিধা হবে, দ্যাট ইজ দ্য প্রবলেম উইথ দিস পার্টিকুলার থিং। ওকে, তো সেই জন্য তোমাকে এই দেখো কাট কপি অ্যান্ড পেস্ট, কি করে কাট কপি অ্যান্ড পেস্ট পরপর তুমি কি করে যে কাট করার জন্য কি করছো, সিলেক্ট দ্য টেক্সট ইউ ওয়ান্ট টু মুভ, দেন ক্লিক অন দ্য কাট আইকন লোকেটেড অন দ্য হোম ট্যাব ইন দ্য ক্লিপবোর্ড গ্রুপ। ওকে, দিস ইজ নোন ক্লিপবোর্ড গ্রুপ, সো লোকেটেড অন দ্য হোম ট্যাব ইন দ্য ক্লিপবোর্ড গ্রুপ, তাহলে এইভাবে তোমার লিখতে হবে। স্যার কোনটা বলবো বলো, কাটের অপশনটা, কাটটা, হ্যাঁ কাট কপি পেস্ট, এটা আমরা তো নরমালি ইউজ করি, কাট কাট মানে কি একটা একটা টেক্সট একটা জায়গা থেকে তুলে নিয়ে গিয়ে একটা জায়গায় বসাচ্ছি, ঠিক আছে, তো সেজন্য আমাদের করতে হয় কাট কপি পেস্ট। তো এটা তোমার যদি কোয়েশ্চেন আসে হোয়াট আর দ্য ডিফারেন্ট স্টেপস অফ কাট কপি পেস্ট, সো আই মিন ইট উইল বি ভেরি ইজি, মানে তোমার মনে হবে যে কাট কপি পেস্ট এটা আমাকে লিখতে হবে, এটা আবার কি, কিন্তু ঘটনা হচ্ছে তোমাকে যখন স্টেপ ওয়াইজ লিখতে হবে তখনই কিন্তু প্রবলেমটা হবে, তো সেই জন্য স্টেপ ওয়াইজ এখানে লেখা আছে। দেখো কাট করার জন্য তোমাকে টেক্সটটাকে সিলেক্ট করতে হবে, তারপরে তুমি কাট অপশনে ক্লিক করবে, দেন তুমি ওটা দিয়ে সেভ হবে ক্লিপবোর্ডে, আমরা বলি ক্লিপবোর্ডে সেভ হচ্ছে, তারপরে ওটা তুমি যেখানে পেস্ট করবে সেখানে কার্সারটা ক্লিক করার পর ওখানে পেস্ট করতে হবে, কাট করে কপি করে পেস্ট করা, সেই অপশনটা দেখো পরপর এখানে লেখা আছে, কাট করার জন্য কি দুটো অপশন, কপির জন্য দুটো অপশন, পেস্টের জন্য এই অপশনগুলো, ঠিক আছে। এইভাবে ফরম্যাট তুমি ফরম্যাটিং করছো, ডকুমেন্টকে ফরম্যাট করছো মানে ফন্ট চেঞ্জ করছো, সেভাবে তোমাকে করতে হবে কিভাবে ফরম্যাট চেঞ্জ করবে, সেইভাবে ফন্টটাকে সিলেক্ট করবে, সিলেক্ট করার পরে তুমি যে ফন্ট তুমি সিলেক্ট করতে চাইছো সেই ফন্টটাকে ক্লিক করবে, করে তারপরে তুমি চেঞ্জ করবে, তো এইভাবে সব অপশনস গুলো তোমার কাছে দেওয়া আছে, সো গো থ্রু দিস। এই সমস্ত জিনিস যেমন ফরম্যাটিং আ প্যারাগ্রাফ, তুমি প্যারাগ্রাফকে কি করে ফরম্যাট করতে, প্যারাগ্রাফ লিখেছো সেই প্যারাগ্রাফটা তোমার লেফট অ্যালাইনমেন্ট হবে, লাইট রাইট অ্যালাইনমেন্ট হবে, সেন্টারে থাকবে, কিভাবে কি হবে, সেই সমস্ত গুলো এখান থেকে তুমি করতে পারো, এই অপশনস গুলো এখানে আছে, সেই অপশনস গুলো তুমি এখান থেকে করতে পারো, ঠিক আছে। দেন তুমি প্রিন্ট করবে, প্রিন্টের কি কি অপশন আছে, প্রিন্ট আছে, কুইক প্রিন্ট আছে, প্রিভিউ আছে, কি ডিফারেন্স, তোমার কোশ্চেন আসতেই পারে, হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন প্রিন্ট এন্ড কুইক প্রিন্ট, সো কুইক প্রিন্ট কি অ্যালাউজ ইউ টু সেন্ড দ্য ডকুমেন্ট ডিরেক্টলি টু দ্য ডিফল্ট প্রিন্টার উইদাউট মেকিং চেঞ্জেস, আর প্রিন্ট কি অ্যালাউজ ইউ টু সিলেক্ট দ্য প্রিন্টার নাম্বার অফ কপিজ এন্ড আদার প্রিন্টিং অপশন বিফোর প্রিন্টিং, প্রিন্টিং এর শুধু তুমি যদি প্রিন্ট অপশনে ক্লিক করো, যদি কেউ ইউজ করে থাকো সে জানবে বা দেখে দেখবে, শুধু প্রিন্ট অপশনে ক্লিক করলে তোমাকে প্রিন্ট তোমাকে দেবে তখন যে কতটা প্রিন্ট করবে, পুরো ডকুমেন্টে প্রিন্ট করবে নাকি একটা পেজ প্রিন্ট করবে, কত থেকে কত নাম্বার পেজ প্রিন্ট করবে, এইসব অপশনস গুলো দেবে, কুইক প্রিন্ট যদি তুমি করো তাহলে ডিরেক্টলি তোমার সঙ্গে সঙ্গে প্রিন্ট হতে শুরু করবে, সো দিস ইজ দ্য ডিফারেন্স বিটুইন প্রিন্ট এন্ড কুইক প্রিন্ট, আর প্রিভিউ মানে প্রিন্ট দেওয়ার আগে তুমি দেখছো যে প্রিন্ট করলে কেমন দেখাবে ডকুমেন্টটাকে, সো দিস ইজ দ্য থিং।
Next, saving and closing a new document. How you will save and click close. So this is options is given. Options are given. Okay. So converting a document, you can convert your Word document into other format like PDF format. So সেই অপশনটাও এখানে দেওয়া আছে. তো এইভাবে আমি প্রত্যেকটা জিনিস এখানে তোমাকে ইনক্লুড করে দিয়েছি. Go through this. This will take some time. Go through this. Next, in the next class, we will discuss about the other very vital features of Microsoft Word. আমরা সব ফিচার কিন্তু কভার করিনি. এবার আমরা তো ভেতরে মানে আমরা এখন জাস্ট দেখলাম যে কি কি ট্যাব আছে, সেই ট্যাবগুলো কি কি, ওই ট্যাবের মধ্যে কি কি অপশনস আছে, সেখানে কি কি ভাইটাল অপশনস আছে. সব অপশন হয়তো আমাদের কভার করা সম্ভব হবে না. ভাইটাল যে অপশনস গুলো আছে সেই ভাইটাল অপশনস গুলোকে নিয়ে আমরা নেক্সট ক্লাসে ডিসকাস করব. বাট বিফোর দ্যাট জাস্ট গো থ্রু দিস ডকুমেন্ট হোয়াট আই উইল শেয়ার উইথ ইউ. আই হ্যাভ অলরেডি শেয়ার উইথ ইউ ইন দ্য গুগল ক্লাস. So go through this, and the next class we will discuss about lots of other things about Microsoft Word. Okay. আজকে থাকে অবধি. আমরা নেক্সট ক্লাস আবার সামনের থার্সডে আমরা আবার নেক্সট ক্লাস নেব. সো নেক্সট ক্লাসে আমরা ডিসকাস করব. আর আমি এখানে আমি বলছি ভালো করে গো থ্রু দিস. Just try to understand that what is options and available, what is this, what is that, what is the differences. Okay, so thank you for joining. Thank you.